হাই সবাইকে স্বাগতম। আমি সৌরভ সরকার, আমি একজন ফান্ড এবং লোন ইনস্ট্রাক্টর। আজকে আপনাদের যে ভিডিওটা করব, যারা গরুর খামার আছে বা যারা গরুর খামার করতে চান, কিভাবে ব্যাংক লোন নিয়ে বা বিভিন্ন ধরনের ফান্ডিং নিয়ে এই গরুর খামার করতে পারেন, সেই বিষয়টা নিয়ে আজকে সরাসরি বিস্তারিত কথা বলবো। আপনারা যারা কৃষি উদ্যোক্তা আছেন, যারা খামার নিয়ে কাজ করেন বা গরু উৎপাদন করছেন বা গরুর দুগ্ধ খামার দিচ্ছেন, তারা কিভাবে ব্যাংক থেকে লোন পাবেন এবং স্বাবলম্বী হবেন, এই বিস্তারিত এই বিষয়টা আমার ভিডিওতে আজকে পাবেন। সবাই সাথে থাকুন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। বাংলাদেশে অনেকগুলো ব্যাংক আছে। এই বাংলাদেশের প্রত্যেকটা ব্যাংকের কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে নির্দেশনা দেওয়া আছে যে কৃষি লোন প্রদান করার জন্য প্রত্যেকে প্রতি বছর একটা নির্দিষ্ট পরিমাণ অঙ্কের অ্যামাউন্ট কৃষি ক্ষেত্রে ইনভেস্ট করার জন্য বলে দেওয়া আছে। এখন বাংলাদেশ অনেক উদ্যোক্তা তৈরি হচ্ছে, যারা বিশেষ করে কৃষি উদ্যোক্তা বা খামার দিবেন, গরুর দুগ্ধ উৎপাদন করবেন, তারা কিভাবে খুব সহজেই 10 লক্ষ থেকে 25 লক্ষ টাকা লোন পেতে পারেন, এই বিস্তারিত আজকে আমি আপনাদেরকে দিব। ধরেন আপনি একটি গরুর খামার দিয়েছেন, সেই খামারে 12টা গরু আছে। প্রত্যেকটা গরু হচ্ছে আপনাকে দুধ উৎপাদন হয়। প্রতিদিন 40 থেকে 50 লিটার দুধ উৎপাদন হয়ে থাকে। তারা কি ব্যাংক লোন পাবেন? অবশ্যই তারা ব্যাংক লোন পাবেন। তারা কি পেপারস থাকলে বা কি ক্রাইটেরিয়া পূরণ করলে আপনি ব্যাংক লোন পেতে পারেন, এই বিষয়টা আজকে আমি বলবো। আপনার যদি এই খামার থেকে থাকে, তাহলে আপনি লোন পাওয়ার জন্য প্রথমে আমার যোগ্যতা থাকতে হবে। আপনি এই খামার যে দিয়েছেন, সেই খামারের আপনি কোনো প্রশিক্ষিত কিনা বা কোনো ধরনের ট্রেনিং দিয়েছেন কিনা, সো দ্যাট আপনাকে থাকতে হবে কোনো ধরনের প্রশিক্ষণ নিয়ে থাকলে ট্রেনিংয়ের সার্টিফিকেট থাকতে হবে এবং মিনিমাম 3 বছরের ট্রেড লাইসেন্স থাকতে হবে। আপনি যে খামারটা দিয়েছে, এই খামারের নামে 3 বছরের ট্রেড লাইসেন্স থাকতে হবে এবং এই খামারের নামের অনুযায়ী একটা ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে বা একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আর হচ্ছে আপনার এনআইডি কার্ড, টিন সার্টিফিকেট, এগুলো অবশ্যই থাকতে হবে। ব্যাংক কিসের উপর নির্ভর করে এখানে আপনাকে 10 লক্ষ টাকা থেকে 25 লক্ষ টাকা ইনভেস্ট করবে, এটা মূলত নির্ভর করে আপনি কতটুকু সম্পদের ওপর সেট করেছেন, কত টাকা ইনভেস্ট করেছেন একটা খামারের উপর, এবং এই অনুপাতে আপনি কত টাকা পেতে পারেন। ধরেন আপনি একটা জায়গায় প্রায় 1 বিঘা জমির ওপর কয়েকটা সেট করেছেন, সেখান থেকে আপনার গরু লালন পালন করছেন। বর্তমানে 12 থেকে 15টা গরু আছে। এখন সেখান থেকে আপনার দুধ উৎপাদন হয় 50 লিটার দুধ উৎপাদন হয়ে থাকে। সেই অনুযায়ী আপনার খরচের অনুপাত এবং ইনকামের অনুপাতে নির্ভর করে আপনার কত টাকা দেওয়া যাবে। তো প্রথমতই আমি যে বলে থাকবো যে এই ধরনের ডকুমেন্টসগুলো প্রয়োজন। আপনি যদি প্রশিক্ষিত না হন গরুর খামারের, আপনি কিন্তু এই প্রজেক্টটা লস হতে পারে। তাই প্রথমে আপনার লাগবে হচ্ছে গরুর খামারের এই ট্রেনিং সার্টিফিকেট, দেন ট্রেড লাইসেন্স, ব্যাংক স্টেটমেন্ট এবং এনআইডি টিন, যেগুলো আপনার অ্যাজ ইউজুয়াল প্রয়োজন পড়ে। তাছাড়াও আরও কি ডকুমেন্টস প্রয়োজন হতে পারে আপনার এই গরুর খামারের উপর লোন নেওয়ার জন্য? মূলত ব্যাংক আপনাকে আরও কিছু গরু কেনার জন্য টাকা দেবে। আপনাকে আরও ধরেন 20টা গরু কেনার জন্য টাকা দেবে। এখন এই গরু যে 20টা কেনার জন্য টাকা দেবে, আপনার কি এই 20টা গরু রাখার জায়গা আছে কিনা বা আলাদা কোনো শেড আছে কিনা সেটা দেখবে। ব্যাংক গিয়ে দেখলো যে আপনার আরও 50টা গরু রাখার শেড করা আছে। এখন ব্যাংক এই ক্রাইটেরিয়া পূরণ হলো যে আপনাকে আরও 20টা গরু দেওয়া যাবে। এখন সেখান থেকে আপনি প্রতি মাসে ইনস্টলমেন্ট দিবেন, নাকি একটা প্রজেক্ট দাঁড় হওয়ার পরে আপনি ইনস্টলমেন্ট শুরু হবে, এটা কিসের উপর নির্ভর করে? এটা মূলত একটা প্রজেক্ট লোন হয়ে থাকে। যেমন ধরেন একটা গরু খামারিকে অবশ্যই 6 মাসের একটা গ্রেস পিরিয়ড দেওয়া হয়। তারা যেন 6 মাস গরু লালন পালন করে দুগ্ধ উৎপাদনের যেতে পারে, দেন তাদের একটা ইনকাম আসবে। এটার জন্য 6 মাস তাকে একটা গ্রেস পিরিয়ড দেওয়া হয়। তখন আপনাকে 20টা গরু কেনার জন্য টাকা দিল ধরেন 20 লক্ষ টাকা। এই 20 লক্ষ টাকা আপনি গরু কিনলেন, ধরেন 15 থেকে 20টা গরু কিনলেন। এখন এটার জন্য আপনাকে 6 মান্থ আপনাকে গ্রেস পিরিয়ড দেওয়া হবে। 6 মান্থে দেখা গেছে যে অনেক গরুই দুধ দিচ্ছে এবং দুধ বিক্রি করে 100 লিটার দুধ বিক্রি করতে পারছেন প্রতিদিন। 100 লিটার গরু দুধ বিক্রি করে দেখা যাচ্ছে আপনি যে ইনকাম করছেন এবং মান্থলি যে ইনস্টলমেন্ট আসছে সেটার থেকে প্রায় 4 গুণ। তাহলে ধরেন আপনাকে প্রতি মাসে আপনাকে দিতে হবে 30 থেকে 25 হাজার টাকা। আপনার প্রতি মাসে ইনকাম হচ্ছে গরুর দুধ বিক্রি করে প্রায়
3 থেকে 4 লক্ষ টাকা। এখন এখানে গরুর খাবারের উপর খরচ আছে, সব কিছু বাদ দিয়ে আপনি অবশ্যই সেই ব্যাংকে ইনস্টলমেন্টটা দিতে পারবেন। সেটা যদি আপনার ব্যাংক বুঝতে পারে যে আপনি ইনকাম করে বিভিন্ন খরচ মিটিয়ে আপনি সেটা আবার তার ব্যাংকে ফেরত দিতে পারবেন, তখনই কিন্তু ব্যাংক রাজি হবে আপনাকে লোন দেওয়ার জন্য। দর্শক, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, ব্যাংক আপনাকে লোন দিচ্ছে এবং প্রতি মাসে একটা ইনস্টলমেন্ট তারা নিবে। সেই ইনস্টলমেন্টের টাকাটা ইনকামের আপনার যোগ্যতা থাকতে হবে, তাহলে না হয় ব্যাংক আপনাকে লোন দিতে পারবে। যারা গরুর খামার দিতে চান, আসলে খামার লোনটা নির্ভর করে শুধু গরুর খামার না, গরুর খামার হতে পারে, তারপর হচ্ছে পোলট্রি হতে পারে, তারপরে বিশেষ করে এখন কোয়েল পাখির যে খুব চলন হচ্ছে, বা কোয়েল পাখির ফার্ম থাকতে পারে, তারপর টার্কির ফার্ম থাকতে পারে। এগুলোর যারা ফার্ম করতে চান অবশ্যই ফার্ম শুরু করতে হবে এবং লাইসেন্স থাকতে হবে এবং ট্রেড লাইসেন্স থাকতে হবে, এগুলো তো থাকতেই হবে। এছাড়াও আপনারা এই বাকি যে ক্রাইটেরিয়া যদি পূরণ হয়, আপনারা কোন ব্যাংকের মাধ্যমে এটার আবেদন করতে পারবেন। বিশেষ করে আপনার স্থানীয় সোনালী ব্যাংক একটা কৃষি উদ্যোক্তা লোন দিয়ে থাকে, তারপর কর্মসংস্থান ব্যাংক একটা কৃষি উদ্যোক্তা লোন দিয়ে থাকে, তারপর ব্র্যাক ব্যাংক এই কৃষি উদ্যোক্তা লোন দিয়ে থাকে, তারপর আরও অনেকগুলো ব্যাংক আছে যারা খুব সহজে আপনাকে এই লোনটা দিয়ে থাকে। দর্শক, আপনারা কিন্তু খুব সহজে একটা জিনিস খুব বুঝতে পেরেছেন, আসলে কি কি জিনিস থাকলে আপনারা এই লোনটা পেতে পারেন বা লোনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। হ্যাঁ, এই যে বিষয়গুলো আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে এবং এই ডকুমেন্টসগুলো অবশ্যই আপনার থাকতে হবে। আজকে আমরা জানি যে বাংলাদেশে কিন্তু অনেকগুলো ব্যাংক আছে, তারা কিন্তু এই উদ্যোক্তাদেরকে লোন দিচ্ছে। এই লোন নিয়ে কিন্তু যারা কাজ করছে এবং কাজ করার পরে অনেকেই শিল্প উদ্যোক্তা যারা বা কৃষি উদ্যোক্তা, তারা কিন্তু ছোটো থেকে অনেক বৃহৎ আকারে খামার তৈরি করতে পারছে। আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে এই ধারণাটা দিয়ে থাকলাম। আরও যে কৃষি উদ্যোক্তার বিভিন্ন ধরনের লোন আছে, মৎস্য হ্যাচারি, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের যে কৃষি রিলেটেড যে লোনগুলো দিয়ে থাকে, এই প্রত্যেকটার আমি ভিডিও আপনাদেরকে দেবো। অবশ্যই আমার পেজে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হয়তোবা আপনারও অনেক উপকার হতে পারে, কিভাবে আপনি ফান্ড নিয়ে আপনি কাজ করতে পারেন বা ফান্ড নিয়ে আপনারা খামার দিতে পারেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।